হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল আমরা স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আমরা স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে আমাদের মতো অনেকেই ট্রেনের জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ অপেক্ষা করার পর একদম ঠিক টাইমেই আমাদের ট্রেনটা চলে এসেছিল। তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। বলুন তো আমরা কোথায় এসেছি? এটা হচ্ছে আমাদের ট্রেন, এটাতে করেই আমরা এসেছি। এখন আমরা স্টেশন থেকে বের হয়ে যাচ্ছি। এতক্ষণে নিশ্চয়ই আপনারা বুঝেই গেছেন আমরা কোথায় এসেছি। আমরা এখন মেইন গেট দিয়ে বের হয়ে যাচ্ছি। আমরা বাইরে এসে পড়েছি। এখন আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাদের গাড়ি এসে গেছে, এখন আমরা উঠে পড়ব। তো আজকে আমাদের ঢাকায় আসার কারণ হলো আমার বোন ঢাকা ইউনিভার্সিটিতে এবছর ভর্তি পরীক্ষা দেবে। সে কারণেই আমরা এখন ফুপির বাসায় যাচ্ছি। এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, একটু ব্যস্ত থাকার কারণে আমি আগে এই ভিডিওটি দিতে পারিনি। খুবই ধীর গতিতে আমাদের গাড়িটি এগিয়ে চলছে। ঢাকা শহর মানেই তো শুধু জ্যাম আর জ্যাম। আমরা একটুখানি আগাচ্ছি আর এতটা সময় দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আপনারাই দেখুন কি বিশাল জ্যাম। অবশেষে জ্যামের হাত থেকে মুক্তি পেয়ে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আজকে সকালে যখন বের হয়েছিলাম তখন প্রচুর গরম ছিল, কিন্তু এখন ওয়েদারটা একদমই বদলে গেছে। বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আমরা ফুপির বাসায় চলে এসেছি। বাড়িতে আসার পরে আমি এত ক্লান্ত ছিলাম যে আমি এসে ঘুমিয়ে পড়েছি, তাই আর কিছু শ্যুট করা হয়নি। তো এখন বিকেল হয়ে গেছে, আমরা একটু ছাদে এসেছি। ছাদে ফুপির বিশাল ছাদ বাগান। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। ফুপির ছাদ বাগানে অনেক রকমের গাছ আছে। ফুল ফল কোনোটারই অভাব নেই। এই দেখুন কত সুন্দর আম ধরেছে। আমের পাশে আবার লেবু গাছও আছে। বাসায় লেবু শেষ হয়ে গেলে এখান থেকে নিয়ে খাওয়া যাবে। ফল গাছের পাশাপাশি ফুল পাতাবাহার কোনো গাছেরই কমতি নেই। ফুপির ছাদটা কিন্তু অনেক সুন্দর। বিকেলবেলা ছাদে এসে মনটা একদম জুড়িয়ে গেল। আপনাদের মধ্যে কার কার ছাদ বাগান আছে কমেন্ট করে জানান। ছাদের এই সাইডটা তো দেখানো শেষ, এবার চলুন ওই সাইডে যাই। এই সাইডেও খুব সুন্দর সুন্দর কিছু ফুলের গাছ আছে। ছাদ থেকে এই ভিউটা দেখা যায়। চারপাশে শুধু বাড়ি আর বাড়ি। এটা হচ্ছে নিচের ভিউ। ছাদের মধ্যে আবার কলা গাছও আছে। পুরো ছাদের মধ্যে এই কলা গাছটাই আমার কাছে সবথেকে বেশি ইন্টারেস্টিং লেগেছে। ছাদের উপরে আবার আরো একটা মিনি ছাদ আছে। বলুন তো এটা কি ফুল? ছাদের মধ্যে খুব সুন্দর বাতাস হচ্ছে আর ফুলগুলো বাতাসের মধ্যে খেলা করছে। ব্যাস এতটুকুই ছিল ছাদ বাগান। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা একটু বাইরে এসেছি। বাইরে এসেছি আর খাবার খাবো না সেটা কি হয়? তো আমরা এখানে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। তো আজকে আমাদের দ্বিতীয় দিন।
আজকে আমার বোনের পরীক্ষা। কিছুক্ষণ পরেই আমরা পরীক্ষার সেন্টারের উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তার আগে আমরা নাস্তা করে নিচ্ছি। সকালের নাস্তায় ফুপি আমাদের জন্য বানিয়েছিল গরম গরম পরোটা, ঠান্ডা ঠান্ডা পায়েস, ডিম ভাজি আর মুরগির মাংসের তরকারি। সাথে কিন্তু চাও ছিল। তো এখন ঝটপট নাস্তাটা সেরে ফেলি, আমাদের আবার বেরোতে হবে। আমরা বেরিয়ে পড়েছি। পরীক্ষার সেন্টারে পৌঁছে গেছি। অনেক অনেক মানুষ এখানে। একজন করে পরীক্ষার্থীর সাথে 2 থেকে 3 জন করে গার্ডিয়ান এসেছে। আমরাও কিন্তু 3 জন এসেছি। আজকেও বাইরে প্রচুর গরম ছিল। সকালবেলাতেই এত রোদ উঠেছে যে বলার মতো না। এখন পুলিশ চলে এসেছে, তাই একটু কম ভিড়। আমার বোন পরীক্ষা দিতে ঢুকে গেছে। ওর পরীক্ষা শেষ হতে 1 ঘন্টা 45 মিনিটের মতো সময় লাগবে। তাই আমরা একটু আশেপাশে ঘোরার জন্য বেরিয়ে পড়েছি। সোহরাওয়ার্দী মেডিকেল পাশেই ছিল, ভাবলাম সেখানেই যাওয়া যাক। এবার আমরা চন্দ্রিমা উদ্যানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। কিছু দূর যাওয়ার পর আমরা বুঝতে পারলাম হাতে আর বেশি সময় নেই, তাই মাঝপথ থেকেই ফেরত আসতে হয়েছে। পরীক্ষা শেষ হয়ে গেছে, আমরা বাসায় এসে খাওয়া দাওয়া করছি। তো এখন চলে যাওয়ার পালা, আমরা গাড়ির জন্য অপেক্ষা করছি। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।